মেরি আমার ঘুমো ঘুমো করছে, কোথায় দেখো। মেরি তুমি তাকে তাকে ঘুমাচ্ছ? ও আমার মনে পাখি উঠে পড়েছে। ভাত খেতে হবে না? দুধও খেতে হবে না? কী করছো তুমি? হ্যাঁ, চিরো সেরো ঢ্যাস ঢুস করে পড়ে থাকো। কি কথা শুনছো? কি হয়েছে? ওই উঠো, চলো আজা। মনে পাখি বেটা, এখানটা চুলকে দিলে এত ভালো লাগে আমার মনে খেয়ে। কি আবার করবো? চলো কাদুস করবা, চলো ওঠো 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 ওঠো।